আমাদের চ্যানেলে আসার জন্য অনেক অনেক স্বাগত। আর অন্য দিনের থেকে আজকের ভিডিওটা হচ্ছে একদম সম্পূর্ণ আলাদা। এ দেখো আমার পাশে ভাই বসে আছে। আজকে হচ্ছে ফুচকা নিয়ে বসেছি। আজকে আমরা করব ফুচকা চ্যালেঞ্জ, কে কত তাড়াতাড়ি মানে কটা ফুচকা খেতে পারে। কটা ফুচকা বলতে এখানে দুটো বাটি আছে, এখানে 12টা, এখানে 12টা। বাট একটা জিনিস হচ্ছে যে এখানে আলু আছে না, সেই আলুটাতে না মানে বাম্পার ঝাল দেওয়া আছে। আমি খেতে পারবো কিনা তাই সন্দেহ। একটা দুটো খেয়ে মনে হচ্ছে একবারে বরবাদ হয়ে যাবে আমার খেয়ে। তো যাই হোক, তো দেখা যাক। তো এখানে জল আছে, আলু মাখা, আর এই যে ফুচকা। এখানে 12টা করে ফুচকা আছে। এই কম্পিটিশনের টাইমটা দেওয়া হয়েছে 2 মিনিট। 2 মিনিটে কে কত তাড়াতাড়ি মানে ফুচকা খেতে পারে, ঠিক আছে? তো আমার ভাইকে তো তোমরা সবাই চেনো, তাও আমি আবার ভালো করে পরিচয় করিয়ে দিলাম আমার ভাই, ঠিক আছে? আর এগুলো একটু ভালো করে দেখিয়ে দিই কি আছে। দাও, এখানে 12টা করে ফুচকা আছে। আলু মাখাটাতে না বাম্পার ঝাল দিয়েছে, বাট আমি কি করে খাবো বুঝতে পারছি না। এই যে জল আছে দুটোতে, ঠিক আছে? এমনিতেই শীতের টাইম, তার মধ্যে যে কি হবে, খেয়ে পেট গরম হয়ে যাবে। তো চলো রেডি, শুরু করা যাক। আচ্ছা, টাইম স্টার্ট। আমার দুটো খেয়ে হয়ে গেছে। হাতে আর 30 সেকেন্ড সময় আছে, কারণ আমি 30 সেকেন্ডে আবার বন্ধ করেছিলাম। 30 সেকেন্ডের মাঝে আর 30 সেকেন্ড সময় আছে। 10 আর 20 সেকেন্ড। আর 20 সেকেন্ড, 10 সেকেন্ড। স্টপ। তাহলে কটা হলো? একটা মানে বিকেল জিনিস হয়ে গেছে, যেটা হচ্ছে দুজনের হাতে একবারে ড্র হয়ে গেছে। এবার আমি ভাবছি এটা কি করা যায়, এটা কে কত তাড়াতাড়ি মানে মুখে দিয়ে ফিনিশ করতে পারে, মুখে কিচ্ছু থাকবে না, সেটা কে মানে কে কত তাড়াতাড়ি করতে পারে, ঠিক আছে? আগে জল দিয়ে দেবে। স্টার্ট। আমি হ্যাঁ, তুমি ফার্স্ট। তাহলে এবার কি হবে? তো তোমরা ভিডিওটা দেখলে পুরোটা, আশা করি ভিডিওটা দেখে তোমরাও খুব ভীষণ এনজয় করেছো। আর আজকের ভিডিওটা এমনি সিম্পল নর্মালের মধ্যেই করেছি, মানে সেরকম কোনো অত কিছু মানে হাইফাই অত কিছু ছিল না। তো এর পরের ইচ্ছা আছে অন্য কিছু নিয়ে চ্যালেঞ্জ করব, সেটাতে থাকবে মানে যে জিতবে তাতে একটা প্রাইজ থাকবে, আর যে হারবে তার জন্য একটা পানিশমেন্টের ব্যবস্থা থাকবে।
তো সেটা পরের ভিডিওতে একদিন ট্রাই করা হবে। তো আজকের ভিডিওটা দেখতে পাচ্ছ আমি জিতলাম, ও হেরে গেছে, তো এর জন্য আর কিছু করার নেই। আর দেখতে পাচ্ছ আমি মানে কথা বলতে পারছি না, আলু মাখাটা তো ভীষণ ঝাল, আর মানে ভীষণ ঝাল লাগছে, মানে কান দিয়ে পুরো ধোঁয়া বেরোচ্ছে, এরকম মানে এরকম আর কি অবস্থা। তো চলো আজকে ভিডিওটা এইটুকু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানিও প্লিজ। আর যারা নতুন এই ভিডিওটা দেখছো তারা প্লিজ অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, এটাই বলবো আর কি। তাহলে দেখাচ্ছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা সঙ্গে থাকো, ভালো থেকো, টাটা বাই।